মাছ উঠে লাগবে না, ওইখানে মাছ নিবো রাখবে। মাছ আছে বোধার মাছ আমার কত ভাই? উন্ডে 400। দেখতে পাচ্ছেন শোল মাছ বাছাই পর্ব চলতেছে। কত একদম 80। আরো কয়টা এর মধ্যে আছে, ঠিক আছে। ফালাবে এটা চিন্তা অন্য করে মারতে পড়ে না। ভিডিও করে और भावेर खबर করে এই যে ভাব করে পাইছি। তো নাতির ভাই বলছি নাতির ভাই এক দাও তো আলা কোনা সাইজ তো এই সব না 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 শেষ সাইজ করা এই এক চারটা সাইজ তো শেষ, এটা শেষ। কোরা কোরা বড় সাইজ এই দেন না কোরা কোন করে দেবো কোন ভাই? এগুলো ভাই 470 টাকা লাগবে। 470 ভাই, একদম 450, 1 পয়সা কম। কত? হ্যাঁ, এগুলো 80 টাকা নিবি? 380 না, তারা রেশন মেলাক্ষণ আমি অনেকটা লই 60 টাকা নিবি একদম। 1 টাকা কম করলে আর দেবো না, তারা রাখছি এই জন্যে। একদম 60 টাকা বলে আমার তো দেখা করিস। কোনটা 50 টাকা 50 পয়সা। আমি আর আবার জানি আমার কাটে না 320 টাকা নিচে কাছে ডাইরেক্ট ভাই ডাইরেক্ট ফলাই দেবো, ডাইরেক্ট 50। ওই কালকে বিলা দিল, এই নাসির ভাই, নাসির ভাই, ও ভাই কালকে বিলা দিল। ডাইরেক্ট 50 টাকা বন্ধ ভালো দেবো। আর ভাই ডাইরেক্ট 50 টাকা বন্ধ ভালো দেবো। না ও থাকবে আমি ব্যস্ত যেতাম না থাকতে
দাম বেশি হয়েছে আগে দাম বেশি হয়েছে কাজে মাছ দিচ্ছি কি বড় বড় রাত একদম 60 নিবি 60 পয়সাও কম হবে না হ্যাঁ